আজকের ভিডিওতে হলো আপনাকে দেখাচ্ছি হলো কম্প্রেসার তাই তো ফ্রিজের কম্প্রেসার না জি জি আচ্ছা ঠিক আছে তাহলে আমরা যদি একটু এদিক থেকে যদি একটু দেখানো শুরু করি কি কি হলো ফ্রিজের কম্প্রেসার ট্যাগমসা কম্প্রেসার আচ্ছা এগুলো হলো ট্যাগমসা আচ্ছা এই যে ট্যাগমসা এটি ন্যাশনালের স্যামসাং এলজির তোশিবার সিঙ্গার তো মনি ভাই একটু প্রাইস সম্পর্কে যদি একটু ধারণা দেন যে এগুলা আপনি ন্যাশনাল ট্যাগমসা এগুলা নিতে গেলে ৩,২৫০ টাকা ৩,২৫০ না হ্যাঁ আচ্ছা ঠিক আছে অন্য কম্প্রেসার নিতে গেলে ওটি ১৬-১৭০০ টাকা ১৬-১৭০০ টাকা তাই তো জি ওকে ঠিক আছে আর এই পাশে যদি একটু দেখাই এই পাশের এগুলা এই পাশে হলো আপনার জেনারেল এসির কম্প্রেসার জি আর নিচেটি হলো চায়না হায়ার এসি এলজি এগুলার কম্প্রেসার জি তো দর্শক বন্ধুরা দেখেন মনির ভাইয়ের কাছে কিন্তু প্রচুর পরিমাণ স্টকে কিন্তু কম্প্রেসার রাখা আছে যারা আপনারা ঢাকার বাইরে থেকে এই ধরনের ফ্রিজের সার্ভিস করেন বা এসির সার্ভিস করেন তারা যদি কম্প্রেসার নিতে চান 5 পিস 10 পিস 20 পিস কিন্তু মনির ভাই দিতে পারবে প্রচুর কম্প্রেসার কিন্তু মনির ভাইয়ের গোডাউনে কিন্তু স্টকে রাখা আছে আমরা এখন কিন্তু গোডাউন থেকে কিন্তু ভিডিও করতেছি জি মনির ভাই তারপরে আমরা তারপর এটি হলো বিআরএফ এর কম্প্রেসার আচ্ছা বিআরএফ বড় বড় ইন্ডাস্ট্রিতে যে বিআরএফ লাগায় ওগুলোর কম্প্রেসার এগুলোর প্রাইস কেমন পড়বে মনির ভাই এগুলো কম্প্রেসার বিআরএফ মডেল নাম্বার ছাড়া বলা যাবে না তারপর ২০,০০০ ২৫,০০০ ৩০,০০০ আচ্ছা এরকম বিভিন্ন দামের আছে জি তারপর আছে হলো 10 টন কম্প্রেসার 10 টন কম্প্রেসার জি এই যে এগুলো 10 টন আচ্ছা দর্শক বন্ধুরা দেখেন এদিকে কিন্তু 10 টন কম্প্রেসার কিন্তু তাদের কাছে স্টকে রাখা আছে ওকে মনি ভাই হলো 1.5 টন 2 টন কম্প্রেসার 1.5 টন 2 টন হ্যাঁ 3 টন 4 টন আচ্ছা 1.5 টন 2 টন 3 টন 4 টন মোট কথা সব ধরনের কম্প্রেসারে কিন্তু বিভিন্ন সাইজের কম্প্রেসার কিন্তু মনির ভাইয়ের কাছে স্টকে রাখা আছে মনির ভাই এগুলা কি এগুলো হলো ফ্যান মোটর অ্যাডজাস্টেড ফ্যান মোটর আচ্ছা এগুলো আছে ফ্যান মোটর হোটেলের অ্যাডজাস্ট ফ্যান মোটর আছে এসির ফ্যান মোটর আছে যে কোনো ধরনের ফ্যান মোটর কিন্তু মনির ভাইয়ের কাছে প্রচুর পরিমাণ কিন্তু স্টক আছে যারা ফ্যান মোটর নিতে চান তারা যোগাযোগ করতে পারে তারপর ফ্যান মোটরের পাতা আছে যা চান আচ্ছা ফ্যান মোটরের পাতাও কিন্তু মনির ভাইয়ের কাছে স্টকে আছে